হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আবারও চলে এসেছি আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করার জন্য। ভিডিওটি দেখতে আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার কমেন্ট করবেন অবশ্যই। আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমার কাছে খুবই দামি। তাহলে আসুন দেখে নেই বেশি দেরি না করে। আমাদের করা কিছু সবজি আছে, তারপর দেখতে পাচ্ছেন সরিষা, মরিচ, ধনিয়া, হলুদ, এগুলো সবই আমাদের নিজেদের ক্ষেতের এবং আমরা এগুলো সব কিছুই প্রস্তুতি করি আমাদের ছাদের রোদ দিয়ে শুকিয়ে নিজেরা ভাঙিয়ে আমরা নিজেরা এগুলো ব্যবহার করি। আপনারা একটা জিনিস জানলে খুবই অবাক হবেন, আমাদের বাসাটা কিন্তু একদম মেন শহরের মধ্যে, ব্রাহ্মণবাড়িয়া আর সদরের মধ্যে। আপনাদের সাথে জন্য ভিডিও শেয়ার করেছি, অবশ্যই বুঝতে পারছেন আমাদের বাসাটা কেমন জায়গায়, কিন্তু তারপরও আমরা সব কিছু ছাদের মধ্যে এরকমভাবে প্রস্তুত করি, আমাদের ভালো লাগে। তাছাড়াও তো দেখতেই পাচ্ছেন আমাদের সাথে কত হরেক রকমের গাছপালা আছে, ফুল গাছ, সবজি। আস্তে আস্তে সবই আপনাদের কাছে শেয়ার করব। আরও আছে অনেক কবুতর, এই ভিডিওটা অন্যদিন শেয়ার করব। আসুন তাহলে প্রথমেই আপনাদেরকে দেখাবো আমাদের ছাদের কিছু থাকা ফুল গাছ। আমাদের বাসায় অনেক রকমের জবা গাছ আছে, এর মধ্যে দেখুন তো এটা কেমন লাগে, এটা পুরো একটা গোলাপের মতো। আজ 25 তারিখ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগে আমাদের পদ্মা সেতু আজকে উদ্বোধন হয়েছে। এটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। লাল জবা, চারকলি, এখনো আপনাদের সাথে সবগুলা শেয়ার করতে পারছি না, কারণ কিছু কিছু ফুল এখনো ফুটে নাই। শেয়ার করবো ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে, দেখতে পাচ্ছেন, তিন চার রকমের জবা এখন ফুটে আছে, তাই শেয়ার করব। এই যে মাসাল্লাহ একটা বড় সাইজেরই মোটামুটি জালি কুমড়া ধরে আছে। এই যে আমাদের ছাদে থাকা কিছু চাইনিজ কমলা, খেতে কেমন লাগে এগুলো আপনাদের সাথে পরবর্তীতে হয়তো শেয়ার করব। এটা কি চিনেন? আপনারা কারা কী নামে চিনেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের আঞ্চলিক নাম হিসেবে এটা হচ্ছে মাইক ফুল। এটার হয়তো আরও অনেক সুন্দর নাম আছে, অবশ্যই আমাকে জানাবেন। এই যে একটা জবা, এগুলো হচ্ছে পদ্ম জবা, কয়েক রকমের পদ্ম জবা আছে আমাদের সাথে। এটা হচ্ছে নিম গাছ, জানেনই তো নিম গাছ আমাদের কত উপকারী। বরবটি, এই যে একটা রেইন লিলি ধরে আছে, এটা হচ্ছে ঝিঙ্গে গাছের গোড়ায়। ভালো হয়েছে না ডেকোরেশনটা? ঝিঙ্গে গাছের গোড়ায় রেড লিলি। আহারে লজ্জাপতিগুলো একদম শুয়ে গেছে, পরে দিব। অ্যালোভেরা, এটা কি ফুল আমি তো জানি না। হ্যাঁ, কয়েকটা ড্রাগনের চারা হচ্ছে, এটা হচ্ছে সাদা ড্রাগন, লাল ড্রাগনও আছে। এই যে দেখেন আমার আম্মু আরেকটা অপারেশন নিয়েছে, এটা হচ্ছে পাতার লেবু, মানে সামান্য একটা ঢালও আছে মনে হয়। হ্যাঁ, কাগজি লেবু। অনেকগুলা গাছের মধ্যে মনে হচ্ছে এটা বেঁচে আছে এখনো, হয়তো জেগে গেছে। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব। এখানে আরেকটা ড্রাগন।
ঝাল মরিচ, ধনিয়া, সরিষা, এটা দেখতে পাচ্ছেন বিরাট বড় এক চাল কুমড়া। এটা দিয়ে যখন আমার আম্মু মুরব্বা তৈরি করবে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। ঠিক আছে বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। অন্য সময় অন্য ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক দিতে ভুলে যাবেন না। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ঠিক আছে, তাহলে